লিওনেল মেসি ও ক্রিস্টিয়ানো রোনালদো দুজনেই ফুটবলকে নিয়ে গেছেন অন্য উচ্চতায়। সোনালি সময়ের পর দুজনেই এখন শুনতে পাচ্ছেন বেলা শেষের গান। তবে তাদের রক্ত যাদের শরীরে বইছে সেই সন্তানরা কিন্তু এরই মাঝে ফুটবল খেলে উঠে এসেছেন আলোচনায়। প্যাভিলিয়নের আজকের ভিডিওতে আমরা জানবো মেসি ও রোনালদোর সন্তানরা কে কেমন ফুটবল খেলছেন। শুরুতে আসা যাক রোনালদোর প্রসঙ্গে। তার বড় ছেলে ক্রিস্টিয়ানো রোনালদো জুনিয়রকে নিয়ে সম্প্রতি বেশ হইচই শুরু হয়েছে। ক্রিস্টিয়ানিনহো নামে পরিচিত এই কিশোরের বর্তমান বয়স 14 বছর। বাবার মতোই সৌদি আরবে থাকছেন তিনি, খেলছেন আল নাসর ক্লাবের যুব একাডেমিতে। ক্রিস্টিয়ানো জুনিয়র মূলত তার বাবার পেশাদার ক্যারিয়ারের সঙ্গে তাল মিলিয়ে বিভিন্ন ক্লাবের যুব একাডেমিতে প্রশিক্ষণ নিয়েছেন। যেমন 2018-19 মৌসুমে ইতালির জুভেন্টাস ক্লাবের অনূর্ধ্ব 9 দলের হয়ে খেলেছেন তিনি। সেখানে এক মৌসুমে 58টি গোল করে সবাইকে চমকে দিয়েছিলেন। এরপর 2021-23 সালে ম্যানচেস্টার ইউনাইটেডের অনূর্ধ্ব 12 ও অনূর্ধ্ব 13 দলে খেলেছেন ক্রিস্টিয়ানো জুনিয়র। 2013 সালে ক্রিস্টিয়ানো রোনালদো সৌদি ক্লাব আল নাসরে যোগ দেন, আর ক্রিস্টিয়ানো জুনিয়র যোগ দেন একই ক্লাবের যুব একাডেমিতে। বর্তমানে সেখানকার অনূর্ধ্ব 15 দলে খেললেও তিনি তার বয়সের চেয়ে 2 বছর বড় খেলোয়াড়দের সঙ্গে প্রশিক্ষণ নিচ্ছেন। সম্প্রতি পর্তুগালের অনূর্ধ্ব 15 জাতীয় দলে ক্রিস্টিয়ানো জুনিয়রের অভিষেক হয়েছে। ক্রোয়েশিয়ায় অনুষ্ঠিত ভ্লাটকো মার্কোভিচ আন্তর্জাতিক এই টুর্নামেন্টের ফাইনালে জোড়া গোল করে বাবার মতো সেলিব্রেশন করে আলোচনায় উঠে এসেছেন তিনি। বাবার মতো 7 নম্বর জার্সি পরে খেলা ক্রিস্টিয়ানো জুনিয়র ফরওয়ার্ড পজিশনে খেলে থাকেন। এরই মধ্যে তার পারফরমেন্স ইউরোপের বিভিন্ন ক্লাবের নজর কেড়েছে। বেশ কিছু সংবাদ মাধ্যম দাবি করেছে বায়ার্ন মিউনিখ, বরুসিয়া ডর্টমুন্ড, আরবি লাইপজিগ, ইন্টার মিলান, জুভেন্টাস, ম্যানচেস্টার ইউনাইটেড এবং টটেনহাম হটস্পারের স্কাউটরা তার খেলা পর্যবেক্ষণ করেছেন। ক্রিস্টিয়ানো জুনিয়র 3টি দেশের হয়ে আন্তর্জাতিক ফুটবল খেলতে পারবেন। যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করায় সেই দেশের হয়ে, মা স্প্যানিশ হয় সেই দেশের জাতীয় দলে অথবা বাবার মতো পর্তুগাল জাতীয় দলে খেলার যোগ্যতা রাখেন তিনি। বর্তমানে অবশ্য পর্তুগালের প্রতিনিধিত্ব করছেন ক্রিস্টিয়ানো জুনিয়র। রোনালদোর কথা উঠলে যেমন মেসির কথা চলে আসে, তেমনি দুজনের সন্তানদের ক্ষেত্রেও কথাটা যেন প্রায় একই। লিওনেল মেসির 3 ছেলে থিয়াগো, মাতেও এবং চিরো মেসি প্রত্যেকেই বর্তমানে যুক্তরাষ্ট্রে ইন্টার মায়ামির যুব একাডেমিতে ফুটবল প্রশিক্ষণ নিচ্ছেন। চলুন এবার জেনে নেওয়া যাক কোন সন্তান কেমন করছেন। লিওনেল মেসির বড় ছেলে থিয়াগো মেসি। 12 বছর বয়সী থিয়াগো বর্তমানে ইন্টার মায়ামির অনূর্ধ্ব 13 দলে খেলছেন। থিয়াগো তার বাবার মতোই 10 নম্বর জার্সি পরেন। তার খেলার ধরন, পারফরমেন্স এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে এখন থেকেই ফুটবল প্রেমীদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। থিয়াগো মূলত মিডফিল্ডার হিসেবে খেলে থাকেন। সম্প্রতি একটি টুর্নামেন্টে দলকে চ্যাম্পিয়ন করতে বড় ভূমিকা রেখেছেন তিনি। লিওনেল মেসি এক সাক্ষাৎকারে বলেছিলেন, থিয়াগো হচ্ছে মাস্টার মাইন্ড, খেলার সংগঠক। সে অনেক কৌশলী এবং দলের খেলা সাজাতে পছন্দ করে। থিয়াগো নিয়মিত তার বাবার সঙ্গে অনুশীলন করার পাশাপাশি খেলা সম্পর্কে শেখেন। মেসি নিজেও তার মধ্যে ফুটবলের প্রতি ভালোবাসা ও শৃঙ্খলা গড়ে তোলার চেষ্টা করছেন। থিয়াগো এখনও কিশোর পর্যায়ে থাকলেও তার খেলা দেখে অনেকেই মনে করেন থিয়াগোই মেসির যোগ্য উত্তরাধিকারী। মেসির মেজো ছেলে মাতেও মেসির বয়স 9 বছর। তিনি ইন্টার মায়ামির অনূর্ধ্ব 10 দলে খেলছেন। বড় ভাই মিডফিল্ডে খেললেও ফরওয়ার্ড হিসেবে খেলেন মাতেও। গোল করতে বেশ ভালোবাসেন তিনি। তার সম্পর্কে মেসি বলেছেন, মাতেও একজন সহজাত স্ট্রাইকার। গোল করার প্রতি তার প্রবল আগ্রহ রয়েছে। মেসির ছোট ছেলে চিরো মেসির বয়স 6 বছর। তিনি ইন্টার মায়ামির সর্বকনিষ্ঠ যুব দলে প্রশিক্ষণ নিচ্ছেন। কিছুদিন আগে একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়, যেখানে দেখা গেছে একটি ম্যাচে নিজের অর্ধ থেকে বল নিয়ে 3 জন ডিফেন্ডারকে কাটিয়ে গোল করেন তিনি। এই গোলকে 2007 সালের গেটাফের বিপক্ষে মেসির করা সেই বিখ্যাত গোলের সঙ্গে তুলনা করা হচ্ছে। ইন্টার মায়ামির যুব দলের হয়ে ওয়েস্টার্ন কাপ টুর্নামেন্টের ফাইনালে জয়লাভ করেছেন চিরো মেসি। এই জয়ে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। ফুটবল পায়ে জাদু দেখিয়ে নিজেদের অনন্য উচ্চতা নিয়ে গেছেন মেসি ও রোনালদো। এর আগে অনেক তারকা ফুটবলারের সন্তানদের নিয়ে আলোচনা হলেও কেউই বাবার লিগেসি স্পর্শ করতে পারেননি। মেসি ও রোনালদো যা করেছেন সেটা স্পর্শ করাও প্রায় অসম্ভব। তবে এই দুই কিংবদন্তির সন্তানরা যদি আপন আলোয় আলাদাভাবে নিজেকে চেনাতে পারেন, সেটাও ফুটবল ভক্তদের জন্য হবে পরম পাওয়া।